আজকে আমি হাজির হয়েছি টকঝাল মিষ্টি স্বাদের চালতার চাটনির রেসিপি নিয়ে। আমি বাড়িতে যেভাবে এই চাটনি বানাই সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে চালতা নিয়েছি। চালতাটা এতটাই ভালো পেকেছে, হলুদ হয়ে গেছে আর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। চালতাটা আমি দুভাগ করে কেটে নিয়েছি। আর চালতাটা কেটে রাখার জন্য একটা বড় বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি, আর জলের মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাহলে চালতাটা কেটে রাখার পর চালতাটা আর লাল হবে না। এবার আমি চালতা কেটে নিচ্ছি। এই যে অংশগুলো চালতার, ওইগুলো আমার লাগবে, আর এই যে অংশটা এটা আমি ফেলে দেব। এবার আমি ওপরের ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আমি আজকে যেভাবে চালতার চাটনিটা বানাচ্ছি সেভাবে যদি আপনারাও বানান তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো এইভাবে উপরের ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু চালতার এই খণ্ডটা অনেকটা বড় আছে, তাই এটা আমি একটু সরু করে কেটে নিলাম। আর এই ভেতরের যে পাতলা ছালটা আছে এটাও আমি তুলে নেব। হালকা করে ওপরটা একটু কেটে দেব, দিয়ে হাত দিয়ে টানলে পরেই এই ছালটা উঠে যাবে। তো এইভাবে আমি সরু সরু করে সমস্ত চালতাটা কেটে নিচ্ছি। সমস্ত চালতা কেটে ভালো করে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইয়ের মধ্যে চাটনির মশলার জন্য গোটা ধনে হাফ চামচ, মৌরি হাফ চামচ আর জিরে হাফ চামচ হালকা করে ভেজে নেব। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। যদি চাটনিতে ঝাল খেতে চান তাহলে এই সময় দুটো শুকনো লঙ্কাও ভেজে গুঁড়ো করে নেবেন। এবার কড়াইয়ের মধ্যে বড় কাপের 1 কাপ পরিমাণ জল দিয়েছি, আর তাতে 1 চিমটি পরিমাণ হলুদ দিয়ে চালতাগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি, ছেঁকে নিচ্ছি। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে গরম করে নিয়েছি। এবার আমি 1 চামচ সরিষার তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটো ভালো করে ভাজা হলে এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। সব কিছু হালকা করে ভাজা হলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চালতা। তবে চালতাগুলো ঠান্ডা করে আমি শিলনোড়াতে এইভাবে হালকা করে থেঁতো করে নিয়েছি। এইভাবে থেঁতো করলে চালতার মধ্যে চিনিগুলো ভালো মতো ঢুকে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো চালতাগুলো দিয়ে আমি 2 মিনিট ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই চালতার টেস্ট অনুযায়ী দিতে হবে, কারণ যেহেতু আমার পাকা চালতা ছিল তাই জন্য আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনাদের যদি মনে হয় চালতাটা একটু টক তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এখানে আমি 1 বাটি পরিমাণ চিনি দিয়েছি আর হাফ বাটি পরিমাণ জল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যারা চালতার চাটনির মধ্যে সর্ষে বাটা পছন্দ করেন তারা কিন্তু এই সময় সর্ষেটা বেটে দিয়ে দিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে কিছু সময় রান্না করে নিয়েছি। এখন কিন্তু চালতাগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর চালতার মধ্যে চিনিগুলো ভালো মতো ঢুকে গেছে। আর যাদের যাদের খাওয়ার থালার মধ্যে তেজপাতা একদম পছন্দ নয় তারা এইভাবে এই সময় তেজপাতাগুলো ফেলে দেবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এর মধ্যে আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। জিরে, ধনে আর মৌরি দিয়ে দিলাম, আর এখানে আমি দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। চাটনির মধ্যে পাতিলেবুর রসটা কিন্তু টেস্টটা আরও বাড়িয়ে দেয়, এবং চিনিটা যদি পরিমাণে বেশি হয়ে যায় তো মিষ্টিটাকে কমানোর জন্য পাতিলেবুর রসটা ব্যবহার করা হয়ে থাকে। তো রেডি হয়ে গেল আজকে চালতার চাটনি। কিন্তু আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।